Namaskar, Swagotam Zonaisu Apuni Saya Se Muhutot Studio at Majoyanto Madhav Goswami Aru Muhutot Arambhonite Zonata Breaking News. Howraghatot Edinote Eta Puriyalor 9 Jonor Dehot Dhora Poril COVID 19 Positive. Corona Akranto Hol COVID Juddha. Swasthya Kormi Kanuram Kuwaron Dehot Dhora Poraise COVID 19 Or Obosthiti. COVID Juddha Kanuramor Puriyalor 8 Jon Akranto Hoise Rapid Antigen Testot Dhora Porise Corona Positive. Howraghatot medical colony Hahakar Puribeke Mutot Biras Kurise, Amizonasu, Howraghatot Edinote, Eta Puriel or Nozon Hodisha de Hodorapuril, COVID 19 positive. COVID 19 of Takrantahol COVID Juddhao, Swasthya Kormi Kanuram Kuwaron de Hodorapuril, COVID 19 or Obosthiti, or COVID Juddha Kanuram or Puriel or An Ajon Hodisha de Hoto, Dhorapuril COVID 19. Rapid antigen test Korahusil, or rapid antigen test of Dhorapure COVID 19 positive. Ariakeloi, Howraghatot medical colony tetia hahakar obosthay biras korise. Corona takranto hol eta puriyalor 9 jon koi sodossho swasthya kormi Kanuram Kuwaron deha dhora porise covid 19 positive aru Kanuram Kuwaron puriyalor an 8 jon sodossho deha dhora poril covid 19 positive. Rapid antigen test of dhora porise 9 goraki dehot covid 19 positive aru yakeloi bortoman Howraghatot medical colony thahakar obosthay biras korise atonka briddhi paise onnanno lokokolor majot eta dinot eta puriyalor ataiki goraki sodossoy akranto hol covid 19 ot Rifala Sobis Gontar Vitor of Rajat Punar, Argoraki Covid Rugemreto. Covid 19 of Takranto, Mituhoi Kamrupor Mira Begom, Aru Saifuddin Ahmed, Borpetar Mukhtar Hussein, Dibrugara Sokrotar Gogoyaru South, Harsang Lungpung, Koringonjar Shukla Toto, Karbiang Longor Dorsing Terang, Aru Duburi Dipok Kumar Roha. Rajat Yakelu Dukai Kos Gorakilo Briti Pale Covid Rugemritur Honka. Othu Begjon of Babem Ritur Honka Briti Pai as a Rajot. এফালে গণসংক্রমণৰ ধাৰাবাহিকতা আৰু আনফালে মৃত্যুৰ পৰিসংখ্যা ক্ৰমাৎ বৃদ্ধি পাই আছে ৰাজ্যত আৰু কেহতিয়া খবৰ অনুসৰি বিগত 24 ঘণ্টাৰ ভিতৰত ৰাজ্যত পুনৰ 8 গৰাকী কোভিড ৰোগীৰ মৃত্যু হৈছে কৰোনাত আক্ৰান্ত হৈ মৃত্যু হৈছে কামৰূপৰ মীৰা বেগম আৰু সৈফুদ্দিন আহমেদ বৰপেটাৰ মুক্তাৰ হুসেইন ডিব্ৰুগড়ৰ চক্ৰধৰ গগৈ আৰু সাউথ হৰসাং নুৰপুং কৰিমগঞ্জৰ শুক্লা দত্ত কাৰ্বি আংলঙৰ দৰসিং তেৰাং আৰু ধুবুৰীৰ দীপক কুমাৰ ৰহা ইয়াকেলৈ ৰাজ্যত 21 গৰাকী লৈ বৃদ্ধি পালে COVID রোগের মৃত্যুর সংখ্যা আৰু ইফালে ৰাজ্যত বাঢ়ি আছে কৰোনা আক্ৰান্তৰ সংখ্যা বৃহস্পতিবাৰে 1735 গৰাকী দেহত ধৰা পৰিল COVID 19 পজিটিভ ইয়াক লৈ 82052 জনলৈ বৃদ্ধি পালে কৰোনা আক্ৰান্তৰ সংখ্যা 34376টা টেষ্ট সম্পন্ন কৰা হৈছিল আৰু ইয়াৰ ভিতৰত 1735 জন পজিটিভ 1735 জনৰ ভিতৰত কামৰূপ মহানগৰত 399 জন, কাছাৰত 175 জন, ডিব্ৰুগড়ত 116 জন আৰু বৰপেটাত আক্ৰান্ত হৈছে 112 জন লোক। 60348 গৰাকী লোকে আৰোগ্য লাভ কৰা বিপৰীতে বৰ্তমানে চিকিৎসাধীন হৈ আছে 25480 গৰাকী লোক। ইতিমধ্যে আমি জনাইছো এই পৰ্যন্ত ৰাজ্যত কৰোনাত আক্ৰান্ত হৈ প্ৰাণ হেৰুৱাইছে 221 গৰাকী লোকে। Bollywood অভিনেতা সুশান্ত সিং রাজপুতৰ ৰহস্যজনক মৃত্যুৰ গোচৰ সন্দৰ্ভত CBI তদন্ত ইতিমধ্যে আৰম্ভ হৈছে CBIয়ে সুশান্তৰ মৃত্যুৰ বহু বিস্ফোৰক তথ্য পোহৰলৈ অনাৰ সম্ভাৱনা আছে ইতিমধ্যে সমগ্র ঘটনাৰ তদন্তৰ বাবে এক আসনি প্ৰস্তুত কৰিছে CBIয়ে সুশান্তৰ মৃত্যুৰ ঘটনাৰ পুনৰ দৃশ্যায়ন কৰিব CBIয়ে তদন্তৰ আৰম্ভণিতে CBIয়ে সুধাপুছা কৰিব প্ৰিয়কী ৰিয়া চক্ৰৱৰ্তীক সুধাপুছাত সহযোগ নকৰিলে ৰিয়াক গ্ৰেপ্তাৰ কৰাৰ সম্ভাৱনা 8 জুনৰ পিছত ৰিয়াই মহেশ্বৰতলৈ কৰিছিল WhatsApp Social media at a mutant viral hypothesis, WhatsApp or Dwa Kothabotora. Susantor Monunota Purikar Protivedan of Nasil Mritur Homoi. CBI Totontot, Etia Bohu, Nami Dami Lokor Mukha, Full Quad, Hombabona Hypothesis. Usotam Nail Gurutopuna Nidekonar Pisote, Mumbai Ridanaho CBI Doll, Arutimote Mumbai to posted a CBI Doll Aram Hopurise, Susan Singh Rasputor, Rohusan of Mritur Totonto. CBI Susantor Mritur Bohu, Bispurak to Topuhurleona Hombabona Hypothesis Mutot.
ইতিমধ্যে সমগ্র ঘটনা তদন্তৰ বাবে এক আসনী প্রস্তুত কৰিছে সিবিআইয়ে এক পৰিকল্পনা যুগুত কৰা হৈছে কেনেদৰে আগবাঢ়িব সিবিআইৰ এই তদন্ত 14 জুনত ৰহস্যজনকভাৱে সুশান্ত সিং ৰাজপুতৰ মৃতদেহ উদ্ধাৰ কৰা হৈছিল আৰু তাৰ পিছতে মেৰপেছত সোমাই পৰিছিল এই সমগ্র ঘটনা সুশান্তৰ মৃত্যুৰ ঘটনাৰ পুনৰ দৃশ্যায়ন কৰিব সিবিআইয়ে 14 জুনৰ পুৱা কেনেদৰে সুশান্ত সিংৰ মৃতদেহ উদ্ধাৰ কৰা হ'ল সকলো দৃশ্যায়ন কৰিব সিবিআইয়ে তাৰ বাবে পৰিকল্পনা ইতিমধ্যে গ্ৰহণ কৰা হৈছে আনহাতে জানিব পৰা অনুসৰি তদন্তৰ আৰম্ভণিতে সিবিআইয়ে সোধা পোছা কৰিব ৰিয়া চক্ৰৱৰ্তীক ইতিমধ্যে ৰিয়া চক্ৰৱৰ্তীৰ নাম চৰ্চালৈ আহিছে ৰিয়া চক্ৰৱৰ্তীক ইডিয়ে জেৰা চলাইছে 15 কোটি টকা হৰলুকি হৈছিল সুশান্ত সিং ৰাজপুতৰ একাউণ্টৰ পৰা তেনে বহু বিস্ফোৰক তথ্য উদ্ঘাটন কৰিবলৈ ইতিমধ্যে সিবিআইয়ে তৎপৰতা গ্ৰহণ কৰিছে আনহাতে যদিহে সোধা পোছাত ৰিয়া চক্ৰৱৰ্তীয়ে সহযোগ নকৰে তেতিয়াহ'লে গ্ৰেপ্তাৰ কৰিব পাৰে ৰিয়া চক্ৰৱৰ্তীক আনহাতে 8 জুনৰ পিছত ৰিয়া চক্ৰৱৰ্তীয়ে মহেশ বাটলৈ প্ৰেৰণ কৰিছিল হোৱাটছএপত কথা বতৰা আৰু ছচিয়েল মিডিয়াত সেই কথা বতৰা সম্প্ৰতি ভাইৰেল হৈ পৰিছে বাক্সার তামুলপুরত সংঘটিত হয় এক ভয়াবহ দুর্ঘটনা দ্রুতবেগী ডাম্পারে খুন্দা মারি সুচনাই নিলে বাইক ঘটনাস্থলে জ্বলি উঠিল বাইক সহ ডাম্পার দুর্ঘটনা থিতাতে নিহত হয় বাইক আরোহী নিহত বাইক আরোহীজন নয়ন রাজবংশী বলে চিনাক্ত করা হয় সেনা আর আরক্ষীয় নির্বাপন করে জুই তামুলপুরের ভূটান পথত সংঘটিত হয় এই দুর্ঘটনা আমি দৃশ্য দেখুৱাইছো তামুলপুর ভূটান পথত এই ভয়াবহ পথ দুর্ঘটনা দ্রুতবেগী ডাম্পারে মহতিয়াই লৈ যায় এখন বাইক প্রায় 300 মিটার পর্যন্ত সুচৰাই লৈ যায় বাইক আরোহীজনক থিতাতে প্রাণ হেরুয় নয়ন রাজবংশী নামার বাইক আরোহীজনে আর এই দুর্ঘটনা সংঘটিত হওয়ার পিছতে বাইক সহ দ্রুতবেগী ডাম্পারখন এনেদরে রাজপথত দপদপক জ্বলি উঠে সেনাবাহিনী আর আরক্ষীর তৎপরতাত নির্বাপন করা হয় এই অগ্নিকাণ্ড তামুলপুর ভূটান পথত সংঘটিত হয় এই ভয়ঙ্কর দুর্ঘটনা গোয়ালপাড়া জেলাত অব্যাহত আছে কৃষি বিভাগৰ চমৎকার এইবার দুধনৈত সরকারী বীজৰ কঠিয়াৰ পৰা 25 দিনতে উলাল ধান গোয়ালপাড়া ধনু ভঙাৰ পিছত এইবার এনে আজব কাণ্ড সংঘটিত হৈছে দুধনৈৰ বেছিমাৰী গাঁৱৰ পথাৰত মহকুমা কৃষি বিষয়ৰ কাৰ্যালয়ৰ তৰফৰ পৰা কৃষকক বিনামূলীয়াকৈ যোগান ধৰা হৈছিল বীজ কৃষকক প্ৰতিশ্ৰুতি দিয়া হৈছিল যথেষ্ট লাভৱান হ'ব কৃষি বিভাগে যোগান ধৰা এই বীজৰ পৰা আর সেই বীজ সংগ্রহ করে অতি আশারে মূরর ঘাম মাটিত পেলায় কঠিয়া রোপণ করেছিল কৃষকসকলে পিছে সেই কঠিয়া রোপণ করার 25 দিন পিছতে উলাল ধান আর যার ফলত এটা হতভম্ব হয়ে পড়েছে কৃষক রাইজ অকল রোপণ করার কঠিয়ার পরাই নহয় রোপণ করার পূর্বেই কঠিয়া সিঁচার কিছুদিন পিছতেই উলাইছে ধান অপৈণত কঠিয়ার পৰা ওলোৱা ধানবোৰ আচলতে পতানহে হব যার ফলত এতিয়া এই দৃশ্য দেখি মূরে কপালে হাত দিবলগীয়া হৈছে কৃষক রাইজ দুধনৈৰ পৰা আগবঢ়াইছোঁ আমাৰ সাংবাদিক ৰূপনাথৰ বিশেষ ৰিপৰ্ট গোৱালপাৰা জিলাত কৃষি বিভাগৰ চমৎকাৰ এক আজব ঘটনা সংঘটিত হৈছে গোৱালপাৰা জিলাত আৰু মই এদিন পূৰ্বে যি দৃশ্য দেখুৱাইছিলোঁ ৰংজুলি ৰাজচক্ৰ অন্তৰ্গত কঠালমৰি পালচা গাঁৱত আৰু য'ত বিনা এলিভেণ্ট বুলি চৰকাৰী যি বীজ আছিলে যি কৃষি বিভাগে যোগান ধৰিছিলে বীজ সেই বীজৰ পৰা মাত্ৰ 20 দিনতে কঠীয়া ৰোপণ কৰা মাত্ৰ 20 দিনতে ধান উলিয়াইছিলে আৰু তাৰ পিছতে আন এক ঠাই দুধনৈতে নিকটবর্তী যি বেছিমাৰী অঞ্চল আৰু বেছিমাৰী অঞ্চলতো দেখিবলৈ পোৱা গৈছে সেই দুধনৈ যি মহকুমা কৃষি বিষয়া কাৰ্যালয়ৰ পৰা যোগান ধৰা হৈছিলে বিনা 11 বিনা 12 আৰু 501 নামৰ যি উন্নত মানৰ ধানৰ বীজ আৰু সেই বীজ ৰোপণ কৰি এতিয়া হাহাকাৰ কৰিব লগা হৈছে কৃষকে কাৰণ ৰোপণ কৰা মাত্ৰ কেইদিনমান পিছতে সেই ধানবোৰ ওলাবলৈ আৰম্ভ কৰিছে আনকি একাংশ ধান কঠিয়া যেতিয়া ৰোপণ কৰিছিলে কঠিয়াৰ পৰা সেই ধান ওলাব ধৰিছিলে পথাৰত ৰোপণ কৰাৰ আগতে যাৰ ফলত এতিয়া মূৰে কপালে হাত দিব লগা এক পৰিস্থিতিৰ সন্মুখীন হৈছে তেখেতসকলে গতিকে কৃষকসকল আছে তাৰ অকণমান আগুৱাই আহিলে সুবিধা হ'ব আপোনাৰ পৰা জানিব বিচাৰিম আপোনাৰ ইয়াত দেখিবলৈ পাইছোঁ ধান ওলাব ধৰিছে কি ক'ব আচলতে এতিয়া কৃষি বিভাগে আমাক এই খেতিয়ক ৰাইজক আমাৰ অন্তত বেছিমাৰীত যিসকলে খেতিয়ক এই বিনা 12 আৰু বিনা 501 এই ধানখিনি যি কৰিছে অলপ অসুবিধা হৈছে মানে দুৰ্বল হৈ গ'ল এতিয়া তাৰ পৰিমাণতো তেওঁলোকৰ অশেষ মানে ক্ষতি হৈছে তেওঁলোকে যদি সহায় কৰে বিভিন্ন ধৰণৰ তেওঁলোকে সহায় কৰিব পৰা তেওঁলোকৰ নিশ্চয় ক্ষমতা আছে কাৰণ তেওঁলোকে চৰকাৰৰ লগত অতপ্ৰত জড়িত হৈয়ে আছে এই সমগ্ৰ ঘটনাটো চালে এনেকুৱা লাগে যে অসমৰ কৃষি বিভাগটো মানে ধিক্কাৰ আৰু গৰিহণাযোগ্য কাৰণ কঠীয়াতলিত বিধান নোলোৱা এনেকুৱা নাব্ৰুত কথা আমি আজিলৈকে গম মানে দেখা নাছিলোঁ শুনাও নাছিলোঁ
কৃষি বিভাগ যে এটা অকর্মান্য বিভাগ, অসম সরকারও এই কৃষি বিভাগের মানে বিষয়া কর্মচারী সকল যে কৃষির লগত সম্পর্ক নাই, সেই কথা এই এই কার্যরপরা সেই কথাটোয় প্রমাণিত হল। গতি মর ফলের মানে এটাই অনুরোধ জানাম, অসম সরকারের কৃষি বিভাগের সেই বিষয়া সকলে প্র্যাক্টিক্যালি খেতিপথারের খেতিয়কর লগত সম্পর্ক রাখব আর কি বিধান কি জাত কি বিষয় এই বিষয়ে সম্পূর্ণ জ্ঞান তেওঁলোকে অর্জন করক, অন্যথা খেতিয়কক এনেকে বিধান যোগান ধরে হাহাকার অবস্থা সৃষ্টি করে খেতিয়কক মানে মানে ক্ষতির ব্যবস্থা যাতে নকরে বা খেতিয়কক এনেকে হারাশাস্তির ব্যবস্থা যাতে নকরে তার বাবে আমি বিনম্র আহ্বান জানাইছো। ধন্যবাদ জানাইছো। এতিয়া এক প্রকার এটা কথা কব পারি যে সরকারি বীজ যে যোগান ধরা হয়েছিল আর সেই বিনামূল্যা যে ধানের বীজ সেয়া উপকৃত হম বলে কৃষকও সংগ্রহ করেছিল কৃষি বিভাগের পর, আর সেই সংগ্রহ করা বীজে এতিয়া তেখেতকলক অতিষ্ঠ করেছে, তেখেতকলর কষ্ট দুগুণে বড়াইছে, কারণ বারিষা মূরর ঘাম মাটিত ফেলায় তেখেতকলে অতি আশার এই খেতিডরা করেছিল, কারণ উন্নত মানের ধান অধিক উৎপাদন হব খেতিডরার পর, কিন্তু অধিক উৎপাদন দূরের কথা, এটা কম সময়ের ভিতরতে ধানব ওলাব আরম্ভ করেছে আর সেই ধানব এটা ধান হবনে পটান হব সেয়াও লক্ষণীয় কথা। এটা গুরুত্বপূর্ণ খবর, ভারতক পরমাণু আক্রমণের ভাবুকি পাকিস্তানের রেলমন্ত্রী শেখ রশিদর। পাকিস্তানের পরমাণুরে অসম পর্যন্ত ক্ষতি করার ক্ষমতা থকা বলেও মন্তব্য করে পাকিস্তানী মন্ত্রীগুলো। পরমাণু আক্রমণত মুসলমান সকল কোনো ধরনের ক্ষতি নহয় বলেও মন্তব্য করে শেখ রশিদে। ভারত আর পাকিস্তানের মাজত যুদ্ধ হলে এইবার রক্তাক্ত আর শেষবারের যুদ্ধ হব বলে বিতর্কিত মন্তব্য করে পাক মন্ত্রীগুলো। আর ইয়ার পূর্বেও ভারতক কেবাবারও ভাবুকি প্রদান করে আছে ইমরান খান সরকারের এইগুলো মন্ত্রী। ভারতক পরমাণু আক্রমণের ভাবুকি পাকিস্তানের রেলমন্ত্রী শেখ রশিদর। পাকিস্তানের পরমাণুরে অসম পর্যন্ত ক্ষতি করার ক্ষমতা থকা বলে মন্তব্য করে পাকিস্তানী মন্ত্রীগুলো। পরমাণু আক্রমণত মুসলমান সকলের কোনো ধরনের ক্ষতি নহয় বলে মন্তব্য শেখ রশিদর। ভারত আর পাকিস্তানের মাজত যুদ্ধ হলে এইবার রক্তাক্ত আর শেষবারের যুদ্ধ হব বলে বিতর্কিত মন্তব্য করে পাক মন্ত্রীগুলো। ইয়ার পূর্বেও ভারতক কেবাবারও ভাবুকি প্রদান করে আছে ইমরান খান সরকারের এইগুলো মন্ত্রী। पाकिस्तान के पास अगर पाकिस्तान पर इंडिया ने हमला किया तो कन्वेंशन वार की कोई गुंजाइश नहीं है और ये खूनी और आखिरी जंग होगी और एटमी जंग होगी। अगर इंडिया ने पाकिस्तान पे हमला किया तो एटमी जंग होगी। हमारा हथियार बहुत कैलकुलेटेड, छोटा, परफेक्ट और निशाने पे और मुसलमानों की जाने बचाते हुए उन इलाकों को टारगेट करने वाला है। आसाम तक पाकिस्तान टारगेट कर सकता है, वो पाकिस्तान का साइंसदान बहुत जबरदस्त है। পাকিস্তান কে পাস কনভেনশন ওয়ার কি গুঞ্জাইশ কম হ্যায়, ইসলিয়ে হিন্দুস্তান কো পতা হ্যায় কি হামারে সাথ ফির জো হোগা ও হোগা। বিশ্বনাথের মুনাবাড়ি চা বাগিচার বনরিয়া হাতি পোয়ালির করুণ মৃত্যু। জীবশ্রেষ্ঠ মানবর বাবেই মৃত্যু কাকুয়ালি ললে জাকর পর বিচ্ছিন্ন হয়ে পড়া একটা পাঁচমহিয়া হাতি পোয়ালিয়ে। কাজিরঙ্গা রাষ্ট্রীয় উদ্যানের খাদ্যর সন্ধানত ওলাই আসছিল 40-50 জনীয় বন্যহস্তির একটা জাক। বন্যহস্তির জাকটো চাবলে অঞ্চলটির চৌদিশে ভিড় করেছিল অসংখ্য লোকে, ফলত আতঙ্কিত হয়ে পুনের কাজিরঙ্গা রাষ্ট্রীয় উদ্যানের দিকে উভতি গেছিল যদিও জাকটোর পর বিচ্ছিন্ন হয়ে পড়েছিল হাতি পোয়ালিটো। আঘাতপ্রাপ্ত হাতি পোয়ালিটোক বাগিচাতে বন বিভাগে চিকিৎসা প্রদান করেছিল যদিও দুর্ভাগ্যক্রমে মৃত্যু হয় পাঁচমহিয়া পোয়ালিটোর। মরণোত্তর পরীক্ষার অন্তত জেসিবিরে গাত খান্দি হাতি পোয়ালিটোক পুতি পেলার ব্যবস্থা করে বন বিভাগের লোকে। যা রাতে হাইওয়ে ন্যাশনাল হাইওয়ে পার হয়ে পাভৈ ফালে যা হাতি জাক এটার পোয়ালি এটা মানে এড়ি থ যা বলে তো আমার ফরেস্টর মানুষ আহিলে আহি অলপ দেরিকে আমি ডক্টর লো তো পোয়ালিটো প্রত্যক্ষ করতে আমি সুস্থ অবস্থাতে দেখা পাইছিল, কিন্তু মানুষ আপনার মানুষ দেখিলে খেদি আহে হয়তো তার ফুর্তি ভাবটো তেতিয়া আছিলে, কিন্তু আমি দুঘন্টামান তাক অবজারভেশনে রখার পশত অলপ গাটো কপিছে তেতিয়া ডেথ হয়েছে। রাতেপা আমি যেটা আহিছিল তো নর্মেল আসে, সেই খেলিমেলি আছে, মানুষ খেদিছিলও আর যেহেতু একবার সরু পোয়ালি খুব এনিমেলটো স্ট্রেসত আসে, স্ট্রেসত থাকার কারণে সে খুব ভয় খাই আসে আর হঠাৎ যেটা মরিল বলে খবর পাইছো লগেলগে আমি আহিলো। এটা আমি চাই গম পাইছো যে এই একটা যেটো মায়োপেথি বলে কোয়া হয় তারমানে অ্যাসফাইক্সিয়া হয়ে মৃত্যুমুখত পড়ছে, সিভিয়ার শক খাই পেলে মরিছে। আর এটা আমি পিএম করলো, আমি যাবতীয় তার স্যাম্পলও কালেকশন করেছো আর যেটা প্রারম্ভিক আমার যে তদন্ত সেটা আমি পিএমর পর আমি গম পাইছো যে এই ডেথ ডিউ টু অ্যাসফাইক্সিয়া তারমানে মায়োপেথি। পুত্রর ন্যায়ের দাবিত আমরণ অনশনত বহিব মাতৃ। বরহুলার জয়ন্ত বরার রহস্যজনক মৃত্যুর উচিত তদন্তর দাবিরে শনিবারের আমরণ অনশনত বহিব জয়ন্তর মাতৃয়ে।
ঘটনার তদন্তর প্রতিবেদন রাজহুয়া করার লগতে দোষীক শাস্তি প্রদানের দাবি জয়ন্তর মাতৃর, অন্যথা সরকারে প্রদান করা আর্থিক সাহায্য উভতাই দিব জয়ন্তর পরিয়ালে। 15 জুনত বরহলাত সেনাবাহিনী আরক্ষীর সহযোগত চলা অভিযানের পিছতেই রহস্যজনকভাবে মৃত্যু হয়েছিল জয়ন্ত বরা নামের যুবকজনের। এই ঘটনার পিছতে পরিস্থিতি উত্তাল হয়ে পড়েছিল বরহলাত। জয়ন্তর রহস্যজনক মৃত্যুর তদন্তর প্রতিবেদন এসপ্তাহের ভিতরতে দাখিল করার দোষীক শাস্তি প্রদানের আশ্বাস দিয়েছিল মন্ত্রী অতুল বরাই। কিন্তু প্রতিশ্রুতির মাজতেই সীমাবদ্ধ হয়ে থাকিল মন্ত্রীর আশ্বাস। বর্তমানলকে আয়ুক্ত ললিত গগৈয়ে করা তদন্ত প্রতিবেদনের বিষয়ে নাজানে পরিয়ালের লোকে, আনকি জয়ন্তর মরণোত্তর পরীক্ষার প্রতিবেদনও দিয়া হওয়া নাই পরিয়ালের লোকক। করা আজি 3 মাহে পার হল, কোনো প্রশাসনে মোক ন্যায় নিদিলে, দিব নয়ালে। কাইলৈ পৰা মই অনশন কৰিবলৈ বাধ্য হৈছো। সরকারে পয়সা দিয়ে যদি দোষীক পুরস্কৃত কৰিছে, তেতিয়া হলে মই সেই পয়সা ঘূৰাই দিম। অনশনত যদি কিবা হয় তেতিয়া আপোনালোকৰ সরকারে দায়ী হব। চিৰাঙত অব্যাহত আছে আইন ঐৰ ভয়ংকৰ খহনীয়া। সুভাইজাৰ আৰু বেংটল VCDCৰ কেইবাখনো গাঁও সম্প্ৰতি আইন ঐৰ খহনীয়াৰ কবলত। বছৰ বছৰ ধৰি অব্যাহত খহনীয়াৰ ফলত বহু পৰিয়ালৰ ঘৰ দুৱাৰ আৰু কৃষিভূমি জাহ গৈছে নৈখনত। দুবাৰকৈ নৈৰ বুকুত জাহ যোৱা ৰাণী সুন্দৰী প্ৰাথমিক বিদ্যালয়খনলৈ এইবাৰ পুনৰ খহনীয়াই আনিছে ভাবুকি। ইফালে খহনীয়া প্ৰতিৰোধৰ নামত লাখ লাখ টকা লুণ্ঠন চলোৱাৰ উত্থাপন হৈছে অভিযোগ। এম জি এনরেগা আঁচনির জড়িয়ে খহনীয়া প্রতিরোধের বাবে নামমাত্র কাম করিয়ে সমস্ত ধন আত্মসাত করার ভুয়া জব কার্ডের জড়িয়ে ব্যাপক দুর্নীতি সংঘটিত করার অভিযোগ রাইজর। স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী চন্দন ব্রহ্মই অঞ্চলটি পরিদর্শন করার পিছতো খহনীয়া প্রতিরোধের স্থায়ী সমাধানের ব্যবস্থা গ্রহণ নকরাত ক্ষুব্ধ হয়ে পড়েছে স্থানীয় রাইজ। সম্প্রতি বাঁহর কেইডালমান পর্কিউপাইন দিয়ে আইন ঐ প্রবল খহনীয়া ভেটার চেষ্টা চলাইছে, যা চেষ্টা এটা ব্যর্থ হওয়া পরিলক্ষিত হয়েছে। আগবাইছো আমার সাংবাদিক উপানন্দ শর্মার রিপোর্ট। চিরাঙর বেংটল আর সুভাইজার VCDCত আইনদীর ট্রাক চলাইছে আর খহনিয়াত বহু অঞ্চল যা গৈছে। আর মই প্রথমতে এই সমূহ অঞ্চল দেখাই লব বিচারিছো। আর এই ধরনের বাহর পার্কুপাইনেরে এইখন নদীক ব্যর্থ চেষ্টা চলাইছে এই ধরনের সরকার বা প্রশাসনে, কিন্তু ইয়াত কোনো ধরনের প্রতিরোধী কাম হওয়া নাই আর নৈখনের খহনীয়া অব্যাহত আছে। আর যার কারণে স্থানীয় রাইজে শঙ্কিত হয়েছে যে তেওঁলোকৰ ঘর দুয়ার থাকিবনে নাই। আর ইতিমধ্যে বহু লোক তেওঁলোকৰ বিস্থাপিত হবলগা হল আর খহনীয়াত যাবলগা হল। আর মই সেই স্কুলখন প্রথমতে দেখাই লব বিচারিছো। এইখন রানী সুন্দরী প্রাথমিক বিদ্যালয়। ইতিমধ্যে দুবারকৈ এই স্কুলখন স্থানান্তরণ করবলগা হল খহনীয়ার কারণে আর বহু দূরত আসে, কিন্তু এইবার তৃতীয়বারের কারণে এইখন স্কুল হয়তো ইয়ারপর খহনীয়াত যা যাব আর তৃতীয়বারের কারণে বিদ্যালয়খন সলনি করব স্থান। মই স্থানীয় লোক আছে, আপনার খহনীয়ার সমস্যা কেন ধরনের ইয়াত আমার এই অঞ্চলত? আমি যেতিয়া বুঝিছো কটা কব পারিছে এই সময়পরা আমি দেখি আছো যে ধরি লোক 30-35 বছরপর আমি কব পারিব সরপরা যে দেখা পাইছো এই হিসাবত আমার গাঁখন বহুত দূরত আসিল। এই যেটা এই দেখা পাই নদী পাড়ের যে কোপারেটিভ শঙ্কর হর্টিকালচার বলে কয় আজি এই গাঁ সেইবিল আমার গাঁ আসলে এই পাড়ত আই নদীর রেস আছে এটাও দেখা যাইলে গম পাব। আজি এটা হিসাব করে চাইলে কমসে কম 5 কিলোমিটার দূরে হব। আর আমি জানা মতে আমার গাঁর কমসে কম 450-500টা ফ্যামিলি আসলে এটা গোটে আজি সরকারপর বিহিত ব্যবস্থা বা পার্মানেন্ট সলিউশনের ব্যবস্থা নাথাকার কারণে আজি লাহে লাহে আমার গাঁখন সম্পূর্ণ শেষ হবলে গৈ আছে। আজি তারিখত আমার রানীচুন্দ্রী রেভিনিউ হিসাবত 400+ মাজ ফাঁসত আজি মাইনাস হয়ে হয়ে আজি মাত্র 10 কণহে পরিয়াল পাব। তো এই হিসাবত লাহে লাহে আমার যে আমার দক্ষিণে আছে বরুণিলিবাড়ি ডাবুবিল বড়বস্তি সম্পূর্ণ সেই বস্তুবিলাক আজি মানে ধ্বংস হবলে গৈ আছে। কমসে কম এটা 500-600 মিটার মান আছিল, এটা নদীয়ে লৈ গেল। এটা টকা পয়সার কথা আর কি কম, তারমানে এই যে জব খাটত এওঁলোকে তারমানে বেলেগর জবখাটর নামত বা 2 নম্বরী জবখাট খুঁড়ি ফেলায় ইহতে পয়সা উঠাই খাইছে আর কি। এটা কি বিচারে স্থায়ী প্রতিরোধ বিচারে? এটা আমি তারমানে স্থায়ী বিচারিছো আর আমাক তো স্থায়ী লাগে, অনিবার্য এটা প্রটেকশন তো লাগে। তার কারণে মই অসম সরকার হোক বা ব্রিটিশ সরকার হোক যিকোনো সরকারে আমাক একটা কিবা
তাৰমানে প্ৰটেকশ্যন দি পেলাই আমাক সুৰক্ষা ৰাখে যেন এই মোৰ অনুৰোধ। এইদৰে আচলতে খহনীয়া প্ৰতিৰোধৰ নামতো ৰাজনীতি বা দুৰ্নীতি সংঘটিত হৈছে। নিৰ্বাচন আহিছে, নিৰ্বাচনৰ সময়ত ভোটৰ আশাত হয়তো খহনীয়া প্ৰতিৰোধৰ এক নাটক ৰচনা কৰা হৈছে, কিন্তু ইয়াক লৈ স্থানীয় লোকসকল যথেষ্ট অসন্তুষ্ট, কিয়নো স্থায়ীভাৱে যদি প্ৰটেকশ্যনৰ ব্যৱস্থা কৰা নহয় আইনদি এই অঞ্চলটো গ্ৰাস কৰিব আৰু কোনোদিনে সুৰক্ষিত নহ'ব। এই অধিকাংশ লোক গৈছে আৰু যিখিনি বাকী আছে অৱশিষ্ট লোকখিনিও এতিয়া হয়তো ইয়াৰ পৰা যাব লাগিব। গতিকে স্থানীয় ৰাইজে দাবী কৰিছে যে শীঘ্ৰে প্ৰটেকশ্যনৰ ব্যৱস্থা কৰিব। ইফালে এখন দলঙৰ বাবে বছৰ বছৰ ধৰি হাহাকাৰ কৰিবলগীয়া হৈছে ওদালগুৰিৰ এটা অঞ্চলৰ ৰাইজে। শুক্লাই নৈৰ ওপৰত এখন দলং নোহোৱাৰ বাবে বাৰিষাৰ সময়ত বন্ধ হৈ পৰে ডিমাকুচি হৈ বাদলাপৰালৈ যোৱা পথছোৱা। দলঙৰ অভাৱত 40 কিলোমিটাৰ পথ ঘূৰি স্কুল কলেজলৈ যাবলগীয়া হয় ছাত্ৰ ছাত্ৰীসকল। ভূটান পাহাৰৰ পৰা নামি অহা শুক্লাই নৈৰ সোঁতৰ বাবে 2-3 দিন ধৰি বন্ধ হৈ থাকে যাতায়াত। নৈৰ বুকুৰে যাতায়াত কৰে এম্বুলেঞ্চৰ লগতে অন্যান্য চাৰিচকীয়া বাহনসমূহ। মই এই মুহূৰ্তত উপস্থিত আছোঁ ওদালগুৰি জিলাৰ শুক্লাই নৈৰ বুকুত। কিছুদিন আগতে এই শুক্লাই নৈৰ বুকুতে আচলতে এখন ট্ৰেক্টৰ উটি গৈছিলে, তাৰপিছত কিন্তু সেই জনসাধাৰণে এই দল নদীটোৰ ওপৰত আচলতে এখন দলং নোহোৱাৰ বাবে কিদৰে জীয়াটো ভুগিছে মোৰ কেমেৰা সহযোগে দেখুৱাইছে। এম্বুলেঞ্চৰ পৰা আৰম্ভ কৰি সকলো গাড়ী আচলতে অতি বিপদজনকভাৱে বাৰিষা হ'লে অহা যোৱা কৰিব লাগে। যিখন এম্বুলেঞ্চ আছে এম্বুলেঞ্চখনৰ পৰা মই জানিব বিচাৰিম যে আচলতে আপোনালোক ক'ৰ পৰা আহিছে? আমি বাদলাপৰা মেইন ডিভিজনৰ পৰা। আচ্ছা, আপোনালোকে যে প্ৰতিদিনে এই ৰাস্তাটোৰে অহা যোৱা কৰে, কেনেকুৱা অসুবিধা হয়? বাৰিষা হ'লেতো ইয়াতে বানপানী হয়, কেইদিনমান আগতে ট্ৰেক্টৰ এখন উটি গৈছিলে, কেনেকুৱা অসুবিধা হয়? বহুত অসুবিধা পাওঁ আমি, মানে এতিয়া ধৰক বেছি পানী হ'লেতো গাড়ী চাড়ী আপ ডাউন হোৱা বন্ধ হৈ যায়, তো ইমাৰ্জেঞ্চি পেচেণ্ট হ'লেতো দিগদাৰে আছে। কেনেকৈ লৈ যায় ইমাৰ্জেঞ্চি পেচেণ্ট হ'লে আপোনালোকে বাৰিষা যেতিয়া পানী পূৰা থল আহে? শুক্লাই নৈটো বহুত কাৰেণ্ট আহে, এতিয়া ধৰক তেনেকুৱা চিটুৱেশ্যন এতিয়ালৈকে পোৱা নাই, মই ইয়াতে নতুন হয়, তো হিচাপত তেনেকুৱা চিটুৱেশ্যন এতিয়ালৈকে পোৱা নাই, তো ইনকেছ ধৰক কেতিয়াবা পেচেণ্ট থাকিলে আমি কল কৰি ৰাখিব লগা হয়, তাৰপিছত পানী কমিলে বা ট্ৰেক্টৰৰ সহায়ত বা কিবাৰ সহায়ত মানে আমি গাড়ী পাৰ কৰিব লাগে বা তেনেকৈ পেচেণ্ট পাৰ কৰাব লাগে। তেনেকৈ দলং এখনৰ কেনেকুৱা অনুভৱ কৰে? বহুত জৰুৰী, এইটো মানে বহুত দৰকাৰী। অঁ, যিজন ড্ৰাইভাৰ আছে, মই ড্ৰাইভাৰজনৰ পৰা মই জানিব বিচাৰিম যে আচলতে তেওঁ প্ৰতিদিনে আচলতে গাড়ী লৈ ইফালে অহা যোৱা কৰে, আপুনি সদায় ইফালে গাড়ী লৈ অহা যোৱা কৰে, পেচেণ্ট লৈ আহে, পেচেণ্ট লৈ আহিলে এই বাৰিষা যেতিয়া বানপানী হয় বা আপোনাৰ যেতিয়া নদীত পানী বাঢ়ি আহে ভূটানৰ পৰা নামি আহে, কেনেকুৱা? বহুত অসুবিধা হয়, কাৰণ গাড়ীটো কেতিয়াবা নদীতেও ফাঁচি যায় আৰু ফাঁচি গ'লে ট্ৰেক্টৰ চেক্টৰ আনি কোনোমতে টানি চানি ওলাই লয় আমি, কিন্তু মানে বেমাৰী থাকিলে কি কৰে? বেছি পানী থাকিলে আমি ট্ৰেক্টৰ দি টানাই গাড়ীটো পাৰ কৰাই দিওঁ। আমাৰ ইয়াতে হ'ব লাগিছিল, যোনখন দলং হ'ব লাগিছিল সেইখন বেছি দৰকাৰী আমাৰ ইয়াতে, তাতেতো একো যাতায়াতৰ ব্যৱস্থাই হেৰি একো নাই, তাতে আমাৰ দলং এখন আছে ফাৰামৰ ইয়াতে, এবাৰ এইপিনৰ পৰা এখন দলং পাইছে আপোনালোকে, সেইপিনৰ পৰা এখন দলং আছে, সেইখন আছেই, এইখনতো বিনা কামত হৈছে মানে এইখন দলং, মানে যি ঠাইত হ'ব লাগিছিলে সেই ঠাইত নহ'ল নহ'ল আৰু দোকান মানে দলংখন আপোনাৰ, সেইটো ক'ব বিচাৰোঁ যে দলংখন ইয়াতে হওক, সেইখনো হওক নহওক নহয় সেইখনো হওক আমাৰ ইয়াতেও হওক। এখন বাৰিষা হ'লে কেনেকুৱা অসুবিধা হয়? আমি নদীত বহুত কষ্ট দি পাৰ হ'ব লগা হয়, বহুত পানী চাকাৰ ওপৰত থাকে, ইয়াতে এখন দলঙৰ প্ৰয়োজন হয়, দলঙৰ প্ৰয়োজন লাগে আমাক, এতিয়া বনাই দিয়া নাই, কি কৰি আছে এতিয়া বাৰিষা যেতিয়া আহে আপোনালোকে পাত পুতি নিব পৰা নাই, পেলাই দিব লগা হয় কেতিয়াবা পেলাই দিব লগা হয়, ট্ৰেক্টৰ আৰু জবৰদস্ত সোমাব নিদিয়ে। যি দলঙৰ যি ব্যৱস্থা কৰিব লাগিছিল সেই দলং ব্যৱস্থা নোহোৱাৰ বাবে এই পাত কেতিয়াবা পেলাই দিব লগা হয়, যিহেতু শিপটো পাৰলৈ নিব নোৱাৰে কোনো কাৰণে বাৰিষা পানী আহিলে। আৰু এজন ব্যক্তি আছে, মই তেওঁৰ পৰা মই জানিব বিচাৰিম যে আচলতে কেনেকুৱা অসুবিধা হয়, এইদৰে আচলতে কিদৰে পানীৰ মাজেৰে বাইক আহি আছে মোৰ কেমেৰা সহযোগে দেখুৱাই আছে, এইদৰে যাতায়াত কৰি আছে, এইদৰে যাতায়াত কৰি আচলতে বাৰিষা হ'লে এই গাড়ীবিলাক কোনো কাৰণতে আহিব নোৱাৰে, যিহেতু ইয়াতে শুক্লাই নদীত হ'লেই একচুৱেলি এক বিপদসংকুলভাৱে তেওঁলোকে যাতায়াত কৰিব লাগে। তাৰপিছতো কিন্তু এই চৰকাৰে যি ঠাইত দলং দিব লাগিছিল সেই ঠাইত দলং নিদিলে। যে আৰু এজন ব্যক্তি আছে, তেওঁৰ পৰা মই জানিছোঁ বাইক আৰোহী আছে, আপুনি বাইক লৈ সদায় অহা যোৱা কৰে এইফালে, কেনেকুৱা? দিনত 3 বাৰ কেতিয়াবা 2 বাৰ মই অহা যোৱা কৰি থাকোঁ, কেনেকুৱা অসুবিধা হয়? বিৰাট অসুবিধা, পানী হ'লে বাবা পানীৰ কাৰণে জানে আমি বাইকটো চাইড যেন এই ছাইডত থৈ দিব লাগে, যেন চাই থাকিব লাগে, নদীত পানী বাঢ়িছে, জবৰদস্ত গাড়ীবিলাক সোমাওক, গাড়ী কেতিয়াবা পাল্টি খাই যায়, হ্যাঁ না গাড়ি কেইটা পাল্টি খাইছে কবই নালাগে, সদায় বাৰিষা আহিলে মানে বানপানী যদি পানী বাঢ়ি যায় তেতিয়া একদম মানে গাড়ী পাল্টি যায়। এওঁলোকৰ এটাই দাবী যে আচলতে এই দলংখন অতি শীঘ্ৰে নিৰ্মাণ কৰি দি যাতে বাদলাপাৰাৰ পৰা আৰম্ভ কৰি ফুলাতাৰ বাদলাপাৰা এই অঞ্চলৰ ৰাইজৰ যাতে যাতায়াতৰ সুবিধা কৰি দিয়ে, নহ'লে আচলতে যি এম্বুলেঞ্চকে আৰম্ভ কৰি স্কুলীয়া ছাত্ৰ ছাত্ৰীসকলৰ যাতায়াতত বহু অসুবিধা হৈ যায়। এই মুহূৰ্তৰ পৰৱৰ্তী অংশলৈ যোৱাৰ পূৰ্বে লৈছোঁ আন এটি চমু বাণিজ্যিক বিৰতি।
News Headline.